আজকে আমরা বেনাপোল এক্সপ্রেস ট্রেনে যাব হচ্ছে চুয়াডাঙ্গাতে। আর এই ট্রেনটা আজকে থেকেই যাত্রা শুরু করেছে পদ্মা সেতু হয়ে। আজকে প্রথমবারের মতো বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল থেকে ছেড়ে এসে পদ্মা সেতু হয়ে ঢাকাতে পৌঁছেছে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে সরাসরি চুয়াডাঙ্গা। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব রাতের ট্রেনে পদ্মা সেতু পাড়ি দেবার অভিজ্ঞতা। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি আলিমুর রেজা, ফ্লাইংবার্ড চ্যানেলের পক্ষ থেকে। ঢাকা কমলাপুর রেল স্টেশনের পরিবর্তিত নাম ঢাকা রেল স্টেশন। এটাই এখনও পর্যন্ত দেশের সর্ববৃহৎ ও ব্যস্ততম রেল স্টেশন। এই স্টেশন থেকে প্রতিদিন অসংখ্য ট্রেন দেশের বিভিন্ন গন্তব্যে ছুটে যায়। আর আমি ছুটি প্রতি বৃহস্পতিবার বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আমার গন্তব্যে। গতকাল পর্যন্ত এই ট্রেনের রুট ছিল ঢাকা থেকে যমুনা সেতু হয়ে বেনাপোল, আর ছেড়ে যাবার সময় ছিল রাত 11টা 15 মিনিট। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি কমলাপুর রেল স্টেশন বা ঢাকা রেল স্টেশনে। আজকে আমরা বেনাপোল এক্সপ্রেস ট্রেনে যাব হচ্ছে চুয়াডাঙ্গাতে। আর এই ট্রেনটা আজকে থেকেই যাত্রা শুরু করেছে পদ্মা সেতু হয়ে। আজকেই প্রথম বেনাপোল থেকে এই পথে ট্রেনটি যাত্রা শুরু করেছে দুপুর 1টায়। মোট 7 ঘন্টা 45 মিনিট সময় নিয়ে রাত 8টা 45 মিনিটে গন্তব্যে পৌঁছানোর কথা থাকলেও পৌঁছালো রাত 11টায়, অর্থাৎ 2 ঘন্টা 15 মিনিট লেট। হয়তো নতুন রুট, ড্রাইভারদের রাস্তাটি অজানা, তাই প্রথম দিনে কিছুটা দেরি হতেও পারে। রাজবাড়ী এবং কুষ্টিয়াবাসীর জন্য খুব একটা ভালো দিক সেবা নিয়ে আসছে বেনাপোল এক্সপ্রেস, যা কুষ্টিয়া এবং রাজবাড়ির মধ্যে কোনো এই ঢাকার সাথে ট্রেন যোগাযোগ ছিল না। এই যোগাযোগ হওয়াতে রাজবাড়ী এবং কুষ্টিয়ার মানুষ খুব সহজে ঢাকামুখী হতে পারবে এবং একটা ভালো একটা সেবা নিয়ে আবার গন্তব্যে ফিরতে পারবে। আজকে প্রথমবারের মতো বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল থেকে ছেড়ে এসে পদ্মা সেতু হয়ে ঢাকাতে পৌঁছেছে এবং এই ট্রেনটি ঢাকার রেল স্টেশনে পৌঁছানোর কথা ছিল রাত 8টা 45 মিনিটে, কিন্তু সেই ট্রেন এসে পৌঁছিয়েছে রাত 11টায়। বলতে গেলে 2 ঘন্টা 15 মিনিট লেটে ট্রেনটি এসে পৌঁছিয়েছে এবং আজকে এখান থেকে ছেড়ে যাবার কথা রাত 11টা 45 মিনিটে, অর্থাৎ 12:15টায়। দেখা যাক ট্রেনটা কখন ছাড়ে। আমরা অপেক্ষায় আছি, এই ট্রেনে আমরা যাত্রা শুরু করব। এখন থেকে এই ট্রেন যাতায়াত করবে ঢাকা থেকে পদ্মা সেতু পাড়ি দিয়ে ভাঙা, ফরিদপুর, রাজবাড়ী ও কুষ্টিয়া হয়ে যুক্ত হবে পূর্বের সংযোগস্থল পোড়াদা। তারপর আরও কিছু গন্তব্য হয়ে সরাসরি বেনাপোল। এই ট্রেন ছেড়ে যাবার সময়সূচি হলো ঢাকা থেকে ছাড়বে রাত 11টা 45 মিনিটে। এই ট্রেনের সাপ্তাহিক বন্ধ প্রতি বুধবার। ঢাকা থেকে ট্রেনটি ছেড়ে যাবার কথা রাত 11টা 45 মিনিটে, কিন্তু মাত্র 10 মিনিট দেরিতে 11টা 55 মিনিটে যাত্রা শুরু করল। পদ্মা সেতু হয়ে যাতায়াতকারী ট্রেনগুলো আপাতত শুধুমাত্র 7 নম্বর প্ল্যাটফর্ম হতে ছেড়ে যাবে। তবে এই রুটের জন্য আরও কিছু প্ল্যাটফর্ম নির্মাণাধীন আছে। সারা জীবন সোজা পথে চলেছি, এবারই প্রথম উল্টো পথে চলছি। অর্থাৎ আমরা আগে যেতাম এয়ারপোর্ট জয়দেবপুর হয়ে, আর এবারই প্রথম চলেছি এই পথে। তবে বাস্তবতা হলো এই পথই আমাদের জন্য সোজা। পুরো পথই অচেনা, অজানা, তাই কিছুটা হলেও এক্সাইটমেন্ট আছে। নতুন রাস্তা, এই পথে আগে তেমন ট্রেন চলেনি, তাই ধুলাবালি ওড়াতে ওড়াতে ছুটছে ট্রেন। অতিরিক্ত ধুলার কারণে জানালার বাইরে চোখ মেলে তাকানোর উপায় নেই।
ট্রেনের ভিতরেও ধুলায় সাদা হয়ে যাচ্ছে। বুড়িগঙ্গার উপর নবনির্মিত রেল সেতু হয়ে ছুটছি আমরা। আলোকিত এক্সপ্রেস হাইওয়ে হয়ে সামনে এগোচ্ছি। পথের অবস্থা ভেদে গতি বাড়িয়ে কমিয়ে ছুটছে ট্রেন। অবশেষে আমাদের ট্রেন প্রবেশ করল স্বপ্নের পদ্মা সেতুতে। রাতের অন্ধকারে মন ভরে দৃশ্য উপভোগ করতে পারলাম না। তাছাড়া ট্রেনের গতিও ছিল অতিরিক্ত। এবার ট্রেন ভাড়া সম্পর্কে একটু জেনে নেব। ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া 480 টাকা, স্নিগ্ধা 920 টাকা এবং এসি সিট 1104 টাকা। অনলাইন থেকে টিকিট কাটলে সকল সিটের জন্য অতিরিক্ত 20 টাকা অনলাইন চার্জ যুক্ত হবে। প্রতি সপ্তাহের মতো এবারও আমার গন্তব্য চুয়াডাঙ্গা স্টেশন। ঢাকা থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত ট্রেন ভাড়া হলো শোভন চেয়ার 385 টাকা, স্নিগ্ধা 736 টাকা এবং এসি বার্থ 1329 টাকা। চুয়াডাঙ্গায় পৌঁছানোর কথা ভোর 4টা 19 মিনিটে। বুড়িগঙ্গা পদ্মা নদী ভাঙতে ভাঙতে অবশেষে আমরা পৌঁছে গেলাম ভাঙা রেল স্টেশনে। এখানে ট্রেনটি এসে পৌঁছানোর কথা ছিল রাত 1টার সময়, কিন্তু পৌঁছালো রাত 1টা 16 মিনিটে। লেট হলো মাত্র 16 মিনিট। অবশেষে ট্রেন এসে পৌঁছালো ফরিদপুর রেল স্টেশনে। এখানে ট্রেনটি এসে পৌঁছানোর কথা ছিল রাত 1টা 35 মিনিটে, কিন্তু পৌঁছালো রাত 2টার সময়। লেট হলো মাত্র 25 মিনিট। প্রত্যেকটি স্টেশনেই ট্রেনের সকল যাত্রী নেমে ফটো সেশন করতে লাগলেন এবং ঘুরে ঘুরে দেখতে লাগলেন, যেন এক প্রকার উৎসব। সকল যাত্রীদের মধ্যে ছিল উচ্ছ্বাস ও উদ্দীপনা। আপনি হাত ধরেন না, আপনি হাত দিলেই পড়ে যাবেন, নাহলে পড়বেন না। পরের স্টেশন হিসাবে আমাদের ট্রেন এসে পৌঁছালো রাজবাড়ী রেল স্টেশনে। এখানে ট্রেনটি এসে পৌঁছানোর কথা ছিল রাত 2টা 10 মিনিটে, কিন্তু পৌঁছালো রাত 3টার সময়। লেট হলো 50 মিনিট। পথে একবার সুন্দরবন এক্সপ্রেস ট্রেনকে ক্রসিং দেওয়ার জন্যে ট্রেনটি থেমেছিল প্রায় 20 মিনিট। রাজবাড়ী স্টেশনটি অনেক পুরাতন এবং ঐতিহ্যের ছোঁয়া আছে বলে মনে হচ্ছে। তবে এখন থেকে এই রুটের সকল স্টেশনগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। কর্মচাঞ্চল্য তৈরি হয়েছে রেলের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে। হয়েছে অনেক নতুন কর্মসংস্থান।
রাজবাড়ী স্টেশন থেকে যাত্রা শুরু হলো আবার। এবারের গন্তব্য কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন। এখানে ট্রেনটি এসে পৌঁছানোর কথা ছিল রাত ৩টা ২২ মিনিটে, কিন্তু পৌঁছালো রাত ৪টা ২৫ মিনিটে। লেট হলো ১ ঘন্টা ৩ মিনিট। প্রত্যেকটা স্টেশনেই পা রেখেছি, নিয়েছি নতুন অভিজ্ঞতা। দৃশ্য ধারণ করতে সারা রাত জেগে থাকতে হয়েছে, নির্ঘুম থাকতে হয়েছে পুরোটা ভ্রমণ সময়। দিনের বেলা ভ্রমণ করতে পারলে হয়তো ভালোভাবে উপভোগ করতে পারতাম এবং সেই অভিজ্ঞতা শেয়ার করতে পারতাম আপনাদের সাথে। তবে পরবর্তীতে চেষ্টা থাকবে নিশ্চয়ই। সকল স্টেশনেই আনসার ও পুলিশ সদস্যদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়ল। কুষ্টিয়া স্টেশন থেকে সামান্য দূরত্বের পথ পোড়াদাহে অবশেষে ট্রেন এসে পৌঁছালো। স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে ভ্রাম্যমাণ মানুষগুলো অঘরে ঘুমাচ্ছে। হায় রে জীবন! এখানে ট্রেনটি এসে পৌঁছানোর কথা ছিল রাত ৩টা ৪৫ মিনিটে, কিন্তু পৌঁছালো রাত ৪টা ৪৩ মিনিটে, প্রায় ১ ঘন্টা লেট। এই স্টেশন থেকেই ঢাকার ট্রেনগুলো আগে ঈশ্বরদী হয়ে যেত, আর এখন থেকে চলবে এই পথে। যদিও চিত্রা এক্সপ্রেস ট্রেনটি এখনও আছে আগের পথেই। কথা বলতে বলতে আমাদের ট্রেন অবশেষে এসে পৌঁছালো আমার গন্তব্য চুয়াডাঙ্গা রেল স্টেশনে। এখানে ট্রেনটি এসে পৌঁছানোর কথা ছিল ভোর ৪টা ১৯ মিনিটে, কিন্তু পৌঁছালো ভোর ৫টা ১০ মিনিটে, অর্থাৎ ৫১ মিনিট লেট। এখানে আমার আবাসস্থল। প্রতি সপ্তাহেই আসতে হয় বাড়ি ও নাড়ির টানে। পদ্মা সেতু হয়ে ট্রেন চলাচল শুরু হয়, উপকৃত হয়েছি আমরা। রাস্তা কমেছে, সেই সাথে কমেছে ভ্রমণ সময়। ভাড়া কমেছে শোভন চেয়ারে মাত্র ৫ টাকা। এভাবেই একদিন এগিয়ে যাবে দেশ, আর এগিয়ে যাব আমরা। আমাকে নামিয়ে আবারও যাত্রা শুরু করলো ট্রেন, আর আমি ক্যামেরা হাতে দাঁড়িয়েই রইলাম স্টেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।